কাতরের দিনে রাখো হে চরণে তরাও এ ভব সিন্ধু। ব্রাহ্মণ বচন শুনি নারায়ণ আসনেতে হয় অধিষ্ঠান। শঙ্খয় হরিধ্বনি যতে রমণী করবে বণিক বংশীজন্য কুলের ভাজন বাণী কাশী সদাগর শুনে জয়ধ্বনি। সাধু বলে কর্ণধার দেখো সত্তরে কি কারণে জয় বার্তা জিজ্ঞাসা কহে কর্ণধার। আর পুত্র কিবা কন্যা জন্ম মোর ঘরে পূজা নানা উপচারে মানসা করিয়া সাধু রাখি দিল ওইদিকে রাখো না বাইরে লিখিয়া লইল। প্রসাদ লইয়া সাধু নিজ গৃহেতে চলে রমণী সহিত সাধু প্রসাদ পাইলে। শুভক্ষণে গর্ভধরে সাধু বনিতা প্রসব হইল রামা দুহিতা। দিনে দিনে বাড়ি কন্যা চিন্তে লক্ষ্মী পতে কাহাকে করব দান কন্যা কলাবতী। নন্দনপুরেতে আছে বেনি সদাগর মুরারি তাহার পুত্র বড় সুন্দর। শঙ্খের বাণিজ্য করে নাম শঙ্খপতি পিতা মাতা নাহি তার নাহি বসতি। পুরোহিত ডেকে আনি নিজ ঘরে কন্যা বিবাদের সাধু রত্ন অলঙ্কারে। পরমা সুন্দরী কন্যা অতি রূপবতী কমলে ভ্রমর যেন মিলাইয়া বেঁধে। কন্যা বিবাদের সাধু আনন্দিত মনে আর ঘরে আসি কতকাল আসে আনন্দিত হয়ে। প্রভাতে উঠিয়া সাধু কামারে আনিল জীর্ণ ছিল সপ্ততরী গঠন করিল। জলে নামাইল নৌকা গাবগব্য দিয়া আনিলেক মাল্লা মাঝি প্রিয়ার করিয়া। বুঝিল তরুণী রামা লয়ে নারীগণ যাত্রা করিলেক সাধু দেখি শুভক্ষণ। বিদায় হইয়া চলে বন্ধুগণ স্থানে নৌকাতে উঠিল সাধু আনন্দিত মনে। জয় জয় দিয়া মাঝে নৌকা যাত্রা করে জামাতা সহিত সাধু চলিল সফরে। সানন্দয় আনন্দয়ার দুঃখ সুলোচন রতাই পুরাই বিনয় মাঝি সপ্তজন। সপ্ত কর্ণধার মধ্যে সানন্দ ভাজন তাহাকে বলিল সাধু মধুর বচন। দক্ষিণে সফর আমি কখনো না জানি পথপ্রাজ্ঞ বর তুমি চালো তরণী। তুমি যে সানন্দ হও পিতর কাণ্ডারি আর ভরসা রাখে আমি জ্যেষ্ঠ ভাই করি। ব্রহ্মপুত্রে নৌকা মাঝি প্রথমে বাহিল পূর্বগ্রাম কাশীপুর বামেতে রহিল। বংশ নদী উত্তরেতে চলিল দক্ষিণে প্রবেশিল পদ্মাবতী হর্ষিত মনে। সুন্দর সুরম্য সাধু যেই স্থানে পাই দিবানিশি ভেদ নাহি তর্মে লাগাই। রন্ধন ভোজন করে জামাতা সহিতে নৌকা বাহিয়া যায় উঠিয়া প্রভাতে। আগে জলচর চাহে বাহে পালোয়ার সেই অনুসারে নৌকা বাহে কর্ণধার। চর চাচর দেখি ডাকে পালোয়ার এ পথে না চলে নৌকা শুনো কর্ণধার। ফেরিয়া বাহিল নৌকা সপ্ত কর্ণধার আর গৌর নদী বামে রাখি পশিলা কুমার। জল ভরে স্নান করে দুকুলে রমণী ভণ্ড গাইয়া মাল্লা মাঝি বাহিছে তরণী। ভৈরবে বাহিয়া নৌকা মাঝি মাল্লা গণে বাণিজ্যে চলিল সাধু আনন্দিত মনে। বামেতে খরিয়া নদী ডাহিনে সরস্বতী ভাগীরথী দিয়া নৌকা চলে শীঘ্র গতি। ডাহিনে সমুদ্র গড় বসতি প্রচুর রত্নমালা বাহি যায় বামে শান্তিপুর। সপ্তগ্রাম মধ্যে নৌকা করিল গমন ত্রিবেণীর ঘাটে গিয়া দিল দর্শন। সিন্ধু ঘট শিলাকুণ্ড ডাহিনে রাখিয়া শ্বেত নদী শিলা তার বামেতে করিয়া। শতমুখী বাহিয়া যায় রত্নবতী ধামে প্রবেশ করিল সাধু সাগর সঙ্গমে। বড় তীর্থ স্থান সে বলিতে না পারে আর বদন ভরিয়া ভাই বলুন হরে হরে। আর বেচা কিনা করে সাধু রাজার ভবনে। ক্রুদ্ধ হইলেন তাই তারা সত্যনারায়ণ রাজার পুত্রের হার কপটে হরিল। যৎকিঞ্চিত মূল্য দিয়া সাধু স্থানে দিল। হার দিলে দিল যাদের পরে স্বামী মোর আইল ঘরে হারাইনো নিজ কর্মের দোষে। 16 বয়সী বালা মদন বিষম জ্বালা তনুময় করে দহন। নারী কুলে জন্মিন নিজ পতি না চিনিনু কেন আছে এছাড়ো জীবন। বিবাহ করি পরশ না পুরিল মরা পতির জন্মে না জানি। কি মোর কর্মের লেখা স্বামী সঙ্গে নাহি দেখা আমি বড় দুঃখী অভাগিনী। হাতে নিয়ে গুরু নিধে আহারে দারুণ বেঁধে কেন করিলে বঞ্চিত আমারে। কলসি বাঁধিয়া গলে পশিব নদীর জলে নারী বধ দিব বিধাতারে। করার ওপর না শুনি লীলাবতী বলে তুমি স্থির হও না করোদন।
কলাবতী বলে যাও তোমরা ঘরেতে যাও, আমি হেতা ত্যাজিব এ জীবন। কলাবতী কোলে করি ভূমি তলে দিয়া করি, কাঁদের আমার সকল মন, কন্যায় আমার শিশুমতে স্বামী বিনে নাহি গতে, কেন হইল অকালে মরণ। ভরা সঙ্গে তরি সকল ঘাটে আসি হইল তল, কেন হইল এত করমাত, কি মোর অদৃষ্টের ফল ঘাটে আসি হইল তল। কোন দেব সঙ্গে ছিল বাদ, কলাবতীর ক্রন্দনে বৃক্ষে ঝরে পাত, পুনঃ পুনঃ বলে প্রভু কোথা পাবো না। যখন আছিল প্রভু দেশের এই অন্তরে, মনেতে ভরসা ছিল ফিরিবে গো ঘরে। মনে আনন্দিত প্রভু ফিরে এলো দেশে, চক্ষু ভরে না দেখেন মম কর্ম দোষে। আমি অভাগিনী কত খণ্ডব্রত কইন, তাহার কারণে নিষ্পত্তি হারাইন। কলার ক্রন্দন শুনি দেবনারায়ণ, আচম্বিতে দৈববাণী কইল সেইখন। আমারও প্রসাদ ফেলে নারী কলাবতী, সেই হেতু ঘাটে তার হইল তার পতি। আমারও প্রসাদ তুলি করুক ভক্ষণ, তোরই সাথে তার স্বামী উঠিবে এখন। দৈববাণী শুনি তবে চলে দ্রুত গতি, তখনই প্রসাদ তুলি খাই কলাবতী। অনাথের নাথ প্রভু দয়ায় উপজিল, আর সপ্ততরী সঙ্গে পতি তীরেতে উঠিল। হরি হরি মুখ ভরে বল সর্বজন, দরিদ্রের প্রতি দয়া করে অনন্ত। লক্ষ্যপতি আনন্দিত দেখিয়া জামাতা, কলাবতী হৃষ্ট চিত্ত গেল মন ব্যথা। জামাতার ওই আলঙ্গিয়া চুম্ব দিল মাথে, আর ধরিতে আসিল প্রাণ স্বর্গ পাইল হাতে। যা কিছু ছিল ধন নৌকারে উপরে, অর্ধেক বাটিয়া দিল জামাতার তরে। দাড়ি মাঝি মন দিয়া বিদায় করিল, আর বারে বারে সত্য পূজা মানসায়া ছিল। মনের ওই আনন্দে সাধু পূজায় আরম্ভিল, চারিদিকে পাঠাইল নিমন্ত্রণ পাতে। সাধুর গৃহেতে সবে আইল শীঘ্র গতে, ইষ্ট মিত্র বন্ধুবর্গ পিতজনে জন, একে একে সবারে করিল নিমন্ত্রণ। সোনার গঠিত ছত্র রজতে আসন, হে মেরা মণিমুক্তা ঘটে আভরণ। নানা বাদ্য ভাণ্ড বাজে জয় জয় ধ্বনি, আর গাহিছে মঙ্গল গীত যত রমণী। সুচারু চান্দু আমি ধরিল উপরে, নিজ পুরোহিত লইয়া সত্য সেবা করে। আটা চিনি ক্ষীর দুগ্ধ বিবিধ প্রকার, ঘৃত মধু রম্ভায়ার নানা উপচার। কর্পূর বাসিত পান মিষ্ট নারিকেল, ঢেঙ্কার ভরিয়া দিল সুবাসিত জল। রজত আসনে শিলা করিয়া স্থাপন, নানা জাতি পুষ্প দিল তুলসী চন্দন। ভোজন করেন সুখে সত্যনারায়ণ, কুশলে থাকুক সবে সাধুর নন্দন। পুত্র পৌত্রের চিরজীবে হও লক্ষ্যপতি, পরলোকে হবে তোর বিষ্ণু লোকে গতি। পূজা সমাপ্ত করে প্রসাদ রাখি দিল, বর দিয়া নারায়ণ বৈকুণ্ঠেতে গেল। এই মতো সত্য পূজা করে চিরকাল, ধনধান্যে পুত্রে পৌত্রে বাড়ে ঠাকুরাল। জয় নামে নাম হইল সাধুর নন্দন, সর্ববিদ্যা বিশারদ বংশের ভাজন। যতই কাছিল ধন সাধুর ভান্ডারে, পুত্র স্থানে লিখে দিল নিজস্ব ঘরে। ধন অর্থ দাস দাসে পুত্র স্থানে দিয়া, আর গঙ্গাবাসে যায় সাধু লীলাবতী লইয়া। কতদিনে দুইজনে কালপূর্ণ হইল, লীলাবতী সঙ্গে করি বৈকুণ্ঠেতে গেল। সাধু গেল নিজ পুণ্যে ভব ভয় তোরে, আর শ্রী গোবিন্দ স্মরি ভাই বলুন হরে হরে। সত্য পূজা হেই জ্ঞান করে সেই জন, অঘরমলের মধ্যে তাহার গমন। যেবা পড়ে যেবা শুনে সত্যের পাঁচালে, সংসার সাগরে ঘোর দায় যায় চলি। এ ভব সমুদ্রে যদি পার হতে চাও, করো সত্যের পূজা জয় গান গাও। সমাপ্ত।